স্যার, এই ছোট্ট পাখিটা কি এই ওষুধের প্রভাব সইতে পারবে? সেটা তো ওষুধটা দেওয়ার পরেই জানা যাবে। স্যার, আপনার ফর্মুলায় তো অন্য রিয়াকশন হচ্ছে। দেখুন পাখিটা বড় হয়ে গেছে। তাতে কি হয়েছে? এই ভেদাস সিটিতে পাখির কোনো অভাব নেই। মারো এটাকে, মারো! আরে এর ওপর তো গুলিরও কোনো প্রভাব পড়ছে না। এই ধরো ওকে, ওই পাখিটা বাইরে গেলে সর্বনাশ হয়ে যাবে। গেলে ওটা কি? আরে বাঁচাও! ওই পাখিটার হাত থেকে আমাদের কেউ বাঁচাও! এই রাক্ষসী পাখিটার হাত থেকে বাঁচাও আমাদের! কেউ আমাদের এই পাখিটার হাত থেকে বাঁচাও! চলো চলো! ঘোস্টের অ্যাটাক খুব মজাদার একটা হরর ফিল্ম ছিল, তাই না? আরে ইউরি, তুমি কি করে জানলে সিনেমাটা ভালোর জন্য কি খারাপ? সারাক্ষণ তো চোখ বন্ধ করে রেখেছিলে ভিতর দিন। বিপদ বিপদ, ভেদাস সিটিতে বিপদ। ওর আকার তো বিশাল বড়, মনে হচ্ছে ও সুপার বার্ড। কিন্তু সবাইকে এভাবে অ্যাটাক কেন করছে? কিছু তো একটা করতেই হবে। এই পাখিটা এত মোটা জালে ছিঁড়ে ফেললো। এই সুপার বার্ড কোথায় গেল? আকাশে ওটা কি? ওটাই সেই সুপার বার্ড। বন্ধুরা সরে যাও। সুপার বার্ড, এইবার তো আমার লক্ষ্য নিশ্চয়ই ঠিক হবে। এই পাখিটা কি করছে? আরে ওই দিকে। ডোন্ট ওয়ারি ইউডি, আমি সুপার বার্ডের পায়ে একটা ট্র্যাকার লাগিয়ে দিয়েছি। ও যেখানেই যাবে ওর লোকেশন আমরা ঠিক জানতে পারবো। চলো এবার ওকে আমরা ফলো করি। আমি সুপার বার্ডকে ধরেই ছাড়বো। ওয়াও শিবা! ও শুধু কার রিসার্চ সেন্টারে কেন অ্যাটাক করছে? ও শহরের থেকে বাইরে যাচ্ছে। কার ল্যাবের হেডকোয়ার্টারে যাচ্ছে। তাহলে আমরা ওর পিছু পিছু যাব। কি সুপার বার্ড, অনেক তো হলো তোমার নাচন কুদন।
ওয়াও শিবা, ফাইনালি তুমি এই সুপার বার্ডকে ধরতে পারলে। ধরে তো নিয়েছি ঠিকই, কিন্তু এই পাখিটা এত সুপার অ্যাগ্রেসিভ হয়ে আছে কেন? কে ওখানে? বাইরে এসো। শিবা, আমাদের ক্ষমা করে দাও। আমাদের ভুলের জন্য এই পাখিটার অবস্থা এরকম হয়ে গেছে। আমরা এই রিসার্চ ল্যাবে পাখিদের ওপরে অনেক কিছু এক্সপেরিমেন্ট করি, আর এই পাখিটার এই অবস্থার জন্য দায়ী আমরাই। এটা আপনারা একদমই ঠিক করেননি। ও ওদেরই উঠিয়ে ভেতরে কেন নিয়ে গেল? এতগুলো পাখি সবাই বন্দী। ও এই জন্যই ও আমাদের ভিতরে নিয়ে এলো। ওদের সবাইকে মুক্ত করে দিই। হ্যাঁ শিবা, চলো, লেটস ডু ইট।